আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা আমার পিছনে যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, এটা বেসিকলি হচ্ছে এলিফ্যান্ট ফলস নামে পরিচিত। এটা আপনি শিলং থেকে যদি চিরাপুঞ্জি যান, সেই চিরাপুঞ্জি যাওয়ার রাস্তায় আপনার এই এলিফ্যান্ট ফলসটি পড়বে। তো এটা এখানে তিনটি ঝর্ণা আছে, মূলত খুবই সুন্দর। আহ, আহ, পানির যদি এখানে একটু পানি কম, বাট আমার কাছে মানে মোটামুটি সুন্দরই লেগেছে। তো আশা করছি আপনারা এই চেরাপুঞ্জি যেতে হলে যাওয়ার দিকে আপনারা এই এলিফ্যান্ট ফলসের দিকে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।